আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ট্রাক্টর বিডি চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। তো ভিউয়ার্স, বরাবরের মতো আজকে আবারও আপনাদের মাঝে আপনাদের পছন্দের আরও একটি ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আর আজকে ট্রাক্টর ব্র্যান্ড হচ্ছে স্বরাজ, আর মডেল নাম্বারটি হচ্ছে 960। অনেকেই স্বরাজ পছন্দ করেন, তাদের জন্যই কিন্তু আজকের এই ভিডিওটি। আর সেই সাথে অনেকেই রয়েছেন যারা একেবারেই নতুন গাড়ি, একেবারেই টিপটপ কন্ডিশনের নতুন গাড়ি যারা খুঁজছেন, বাজেট কোনো ব্যাপার না, বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, তাদের জন্যই কিন্তু মূলত আজকের এই ভিডিওটি। গাড়িটা হচ্ছে 2019 সালের মডেল, আর 960 কিন্তু স্বরাজের সবচেয়ে আপগ্রেড ভার্সন। আর 19-এর 6 মাসে গাড়িটা ডেলিভারি হয়েছে। কাগজপত্র নিয়ে কোনো সমস্যা নেই, কাগজপত্রের কোনো ঝামেলা কিন্তু আপনাদের পোহাতে হবে না। আর সেই সাথে গাড়িতেও কোনো কাজ নেই, একেবারেই টিপটপ কন্ডিশনের গাড়ি। মাত্র 4200 ঘন্টা গাড়িটা রানিং রয়েছে, বুঝতেই পারছেন। গাড়িটার লোকেশন হচ্ছে রংপুরের আশেপাশে গাড়িটা রয়েছে। আপনারা যারা রংপুরের আশেপাশে রয়েছেন, ইজিলি কিন্তু চাইলে আপনারা গাড়িটা দেখে আসতে পারেন। মাত্র 4200 ঘন্টার গাড়ি, কোনো রকমের কোনো কাজ করাতে হবে না। আর সেই সাথে আপগ্রেড ভার্সন 960, শক্তিশালী গাড়ি। আর সেই সাথে আপনারা কিন্তু গাড়ির কাগজপত্র থেকে শুরু করে সব কিছুই কিন্তু ফ্রেশ অবস্থায় পেয়ে যাবেন। গাড়িটার লোকেশন হচ্ছে রংপুর। আর যেহেতু 4200 ঘন্টার গাড়ি, সুতরাং দামটা একটু বেশি চাওয়া হচ্ছে। যাদের বাজেট রয়েছে, বাজেট নিয়ে কোনো সমস্যা নেই, তারাই যোগাযোগ করবেন। গাড়িটার দাম চাওয়া হচ্ছে মাত্র 7,50,000 টাকা, মাত্র 7,50,000 টাকা। তো যাদের বাজেট রয়েছে, আপনারা কথাবার্তা বলতে পারেন, দাম দর করে নিতে পারেন। এই ছিল মোটামুটি আজকের ভিডিও। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন, সাবস্ক্রাইব করে রাখতে পারেন আমাদের চ্যানেলটি। নিত্য নতুন গাড়ি ভিডিও কিন্তু সবার আগে আপনাদের ফোনে পৌঁছে যাবে। তো ভালো থাকবেন সকলেই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।